হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ক্রিকেটের ভাইরাল 10টি গান, যেখানে আমাদের আবেগ ভালোবাসা লুকিয়ে আছে, যেগুলো শুনলে দেশপ্রেম বেড়ে যায়। জিতবে, এবার জিতবে ক্রিকেট। সাবস্ক্রাইব ভিডিওটি আমার জন্য খুব স্পেশাল, বিকজ ক্রিকেট ওয়ান অফ মাই ফেভারিট গেম। আর সেখানে যদি বাংলাদেশ টিম মাথা উঁচু করে লড়াই করে তাহলে তো কথাই নেই। তো যাই হোক, আজকের সবগুলো গানের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। আর আপনি যদি বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসেন তাহলে একটি লাইক করে দিবেন। তো চলুন শুরু করা যাক। এই গানটি 2011 সালের আইসিসি ওয়ার্ল্ড কাপের গান। গানটি যখন শুনি তখনই শরীর লোম দাঁড়িয়ে যায়, মনে হয় এটাই দেশের প্রতি ভালোবাসা। গানটির সিঙ্গার দীপু এবং নাওমি, তাদেরকে ধন্যবাদ দিতে হয় এমন সুন্দর গান উপহার দেওয়ার জন্য। তারপর রয়েছে জ্বলে ওঠো বাংলাদেশ গানটি। গানটি গেয়েছেন আরফিন রুমি, শাহিদ, কাজী শুভ এবং আয়ুব। গানটির লিরিক্সে ছিলেন রবিউল ইসলাম জীবন। এরকম গান শুনলে মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। তারপর রয়েছে গ্রামীণ ফোনের প্রেজেন্টেশনে চলো বাংলাদেশ গানটি। গানটি গেয়েছেন হাবিব ওয়াহিদ, জোহাত এবং এমিল। গানটি 2015 সালে আইসিসি ওপেনিং সেরিমনিতে বাজানো হয়। গানটি 4 থেকে 5 বছর আগে বাংলাদেশে প্রচুর বাজানো হতো, বিভিন্ন রাস্তাঘাটে গানটি বাজিয়ে আনন্দ উল্লাস করেছে হাজারো ছাত্ররা। এই গানটি দিয়ে এই পর্যন্ত প্রচুর ভিডিও তৈরি হয়েছে। তো যাই হোক, গানটি আপনার কাছে কেমন লাগে জানাবেন। তারপর আসিফ আকবরের শাবাস বাংলাদেশ গানটি। এই গানটি মেয়ে 2007 সালের ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপের সময়ের গান। বাংলা মায়ের দামাল ছেলে। আর এমনিতে আসিফ আকবরের অনেক জনপ্রিয় গান রয়েছে, তার মধ্যে একটি হলো বাংলাদেশ কিনে সবুজের বুকে লাল গানটি। তারপর হচ্ছে সিঙ্গার ইমরান এবং ঐশীর দ্য ক্রিকেট বাংলাদেশ গানটি। গানটি 2017 সালে ইউটিউব আপলোড করা হয়। বর্তমানে গানটির ভিউ 3.3 মিলিয়নের উপরে। তারপর হচ্ছে আব্দুর রহমান সিয়ামের গাওয়া গান মাশরাফি। রবিউল ইসলামের লেখা এই গানটি আমার হৃদয় ছুঁয়েছে, বিকজ আমি পার্সোনালি মাশরাফি অনেক বড় ভক্ত। মাশরাফি কোটি মানুষের প্রাণ এবং ভালোবাসা, বস তুমি মাঠে না থাকলেও আছো আমাদের সকলের হৃদয়ে, বিকজ তুমি গ্রেট, তুমি সেরা। তারপর রয়েছে জোহাদের কণ্ঠে লাইভ বের তৈরিকৃত খেলবে টাইগার জিতবে টাইগার গানটি। বর্তমানে গানটির ভিউ 4 মিলিয়নের উপরে। এটি 2019 সালে বাংলাদেশ ক্রিকেটের থিম সং। আর এই গানটির কথা মনে পড়লে মনে হয় সেই পিচ্ছি ছেলেটি এবং সাকিব আল হাসানের বিজ্ঞাপনের কথা। তারপর রয়েছে ফুয়াদ, কনা, এলিট, করিম, কানাই, আলমগীর, শানবীর, বাদনু, কৌশিক, কৃতিক সঙ্গীত, চার ছক্কা হই হই। এই গানটি 2014 সালের আইসিসি ওয়ার্ল্ড কাপ টি-20 অফিসিয়াল সং। গানটির অধিকাংশ কথাই বাংলা ভাষায় ব্যক্ত হয়েছে, পাশাপাশি ইংরেজি ভাষাও এতে অন্তর্ভুক্ত ঘটেছে। বাংলাদেশের যুব সমাজ সহ দেশ বিদেশের যুবকদের কাছে গানটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। এই গানের মাধ্যমে বাংলাদেশের প্রধান নগরগুলোকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এই গানটি বাংলাদেশের অন্যতম সেরা একটি গান। এই গানটি বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেখা হয়েছে, যেটা এই গানের কমেন্ট বক্সে গেলে দেখা যায়। গানটির ভিউ রয়েছে 5 মিলিয়নের উপরে। গানটি বাংলাদেশের মানুষের আনন্দের একটি অনন্য মাত্রা দিয়েছে। তারপর রয়েছে ফিরোজ প্লাবনের গান বাংলার প্রাণ, সাকিব আল হাসান।
সাকিব আল হাসান যখন ক্রিকেট থেকে নিষিদ্ধ হয়েছিল তখন এই গানটি শুনে অনেকে কেঁদেছিল। বিকজ সাকিব মানে বাংলাদেশের ক্রিকেটের একটি অংশ। তো যাই হোক, কে কে সাকিব আল হাসানের ফ্যান অবশ্যই জানাবেন। তারপর রয়েছে আশিক, আবিদ, সাব্বির, লিজা এবং নদীর গান ক্রিকেট আমার জান। হ্যাঁ, ক্রিকেট আমার জান, ক্রিকেট আমার প্রাণ। বর্তমানে গানটির ভিউ রয়েছে 2.3 মিলিয়নের উপরে। একসময় এই গানগুলো প্রচুর শোনা হতো। তারপর রয়েছে মনির খানের হবে হবে বাংলাদেশের জয় গানটি। গানটি 2019 সালে ইউটিউব আপলোড করা হয়। বর্তমানে গানটির ভিউ প্রায় 5 মিলিয়ন। ইনশাল্লাহ বাংলাদেশ একদিন বিশ্বকাপ জিতবে। তারপর রয়েছে কলকাতার গায়ক রাঘব চ্যাটার্জির গান দেগুমাকে বাংলা ভার্সন। তো যাই হোক, এই সবগুলো গানের মধ্যে আপনার পছন্দের গান কোনটি অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই তালিকায় যদি কোনো গান বাদ পড়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।